হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের আশীর্বাদ আর ভালোবাসা নিয়ে আমিও খুব ভালো আছি আর সুস্থ আছি। তো আজকে আমি স্নেজিক চ্যালেঞ্জ পার্ট 2টা করব। কেন আমি যে হাঁটছি চ্যালেঞ্জটা করেছিলাম, ভিডিওটা দিয়েছিলাম পার্ট 1টা, সেটা তোমাদের অনেকেরই খুব ভালো লেগেছে। তোমরা কমেন্ট করে জানিয়েছো। সেই জন্য আমি খুব বেশি আপ্লুত, আমি খুশি তোমরা এইভাবেই আমার সাথে থেকো। তোমাদের কেমন লাগছে বা অন্যান্য আইডিয়া দেওয়ার জন্য তোমরা আমাকে কমেন্ট করো, আমি তাতে খুব খুশি হব। আমাকে এইভাবেই তোমরা সাপোর্ট করো। তোমাদের এই সাপোর্ট পেয়ে আমিও খুব মনে জোর পাই। তো আগের বারে আমি অন্য কিছু দিয়ে ইয়ারবাডস দিয়ে আর কাগজ দিয়ে চেষ্টা করেছিলাম। তো এইবারে কিছু বন্ধু আমাকে একটা আইডিয়া দিয়েছে। তো সেই আইডিয়া নিয়ে আমি সেকেন্ড ভিডিওটা আপলোড করতে যাচ্ছি। তো এইবারে আমি কি দিয়ে করছি দেখো। এই যে ঘাস, এটা হচ্ছে লম্বা একটা ঘাস, দু রকমের ঘাস আছে, এই একটা আর একটা দেখো, এই যে তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, এই যে ঠিক আছে। তো এই দু রকমের ঘাস নিয়ে আমি চেষ্টা করব, কতটা হাতে আসবে বা হাতে দিতে পারবো আমি জানি না, তবে চেষ্টা করব। তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, কিন্তু হলে কি হবে, প্রচণ্ড ভ্যাপসা গরম। এক্ষুনি রোদ হচ্ছে, এক্ষুনি বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড ভ্যাপসা গরম। তো যাক, কথা না বাড়িয়ে চলো শুরু করি। প্রথমে এইটা দিয়ে করছি। এটা দিয়ে কীভাবে হবে আমি জানি না, এটা অনেকগুলো মুখ আছে। আচ্ছা, আমি উপরে একটা ছাড়িয়ে নিচ্ছি, ঠিক আছে, যাতে সুবিধে হয়। কেন অতগুলো মুখ থাকলে তো নাকে ঢোকাতে পারবো না। এবার ঠিক আছে, ঠিক আছে না? এবার ঠিক আছে, শুরু করছি। দেখছো রোদুটা কমছে আর বাড়ছে। সেরকম হচ্ছে না একটা, এই নাকে দেখি। সেরকম হচ্ছে না। আচ্ছা, পেছন দিকটা দিয়ে ট্রাই করি, ঠিক আছে? পেছন দিকটা যদি হয়। গো, হচ্ছে না। এটা দিয়ে হচ্ছে না, এটা ফেল। এই ঘাসটা দিয়ে দেখি হয় নাকি। বেঁকে যাচ্ছে। আলটিমেটলি হলো একটা, হ্যাঁ, মনে রাখবে। দুটো যখন হবে না শুরু হয়ে গেলে সবসময় হবে। চারটে না তিনটে, সরি। বেঁকে যাচ্ছে মাথাটা। মাথাটা বেঁকে যাচ্ছে, ভাঁজ হয়ে যাচ্ছে পাতাটা। তিনটে হয়েছে কিন্তু চারটে না, চারটে। আচ্ছা, এবার এই নাকে ট্রাই করি, ঠিক আছে? চারটে হয়েছে কিন্তু। হচ্ছে না, বেঁকে যাচ্ছে। নাকটা শুষে করছে, খুব শুষে করছে।
5টা কটা হয় দেখা 6টা। পুরো মাথা আমার বর্ণন করছে। মাইকটা খারাপ হয়ে যাওয়ায় খুব অসুবিধা, হেডফোন দিয়ে কাছে রাখছি। খুব সুস্থ করছে, চোখ দিয়ে জল বেরিয়ে গেছে। 7টা। আচ্ছা আরেকবার এটা দিয়ে ট্রাই করি। হচ্ছে না, এত নরম না, বেঁকে যাচ্ছে। পেছনটা দিয়ে ট্রাই করি, এটা পেছনটা। হচ্ছিল তো ভালো, এবার বন্ধ হয়ে গেল কেন রে বাবা। একটা কবিতার লাইন পড়েছিলাম, নাকেরও ভিতরে দিয়া মনমে পশিল হায়। কোথায় পড়েছিলাম ভুলে গেছি, কিন্তু পড়েছিলাম। মানে গন্ধটা নাকের ভিতর দিয়ে মানে আমাদের মনের ভেতর প্রবেশ করেছে গন্ধটা, এত মিষ্টি গন্ধ। যাই হোক, আমার এরপরে তো আর গন্ধ নিতে পারবো না, নাক পুরো বন্ধ হয়ে যাবে, হয়ে গেছে অলরেডি নাকটা। কটা হয়েছিল? 6টা। 6টা না 7টা? 6টা না 7টার মধ্যে 6টাই আই থিঙ্ক। ভুল করলে তোমরা বলে দিও, গোনায় ভুল হলে মাথায় ঢাকুনি তো সব ভুলে 7টা না 8টা না 7টা। বাবা মাগো। নটা। প্রচন্ড গরম লাগছে, খুব গরম। এবারটাই লাস্ট, আর আমি দিতে পারছি না। দশটা আই থিঙ্ক 11টা, 10টা কি 11টা হয়েছে। সো আমি আর পারছি না, আমার নাক পুরো বন্ধ হয়ে গেছে, দেখতে হচ্ছে প্রচন্ড ঠান্ডা লেগে গেছে। তো এটা আমি এখানে শেষ করছি। আমার দ্বারা আর হচ্ছে না, আমার খুব খারাপ অবস্থা, চোখ দিয়ে জল বেরিয়ে গেছে, নাক দিয়ে জল বেরিয়ে গেছে, দেখতে ফ্যাট করে বেরিয়েছিল। যাই হোক, এই দুটোর মধ্যে নেতিয়ে গেছে আমার খোঁচাখুচিতে, জন্য নেতিয়ে গেছে। এইটা পাস আর এইটা ফেল। এতে কিছু কিন্তু হালকা সুড়সুড়ি লাগে, কিন্তু হাঁচি আসছে না। এইটা যেমনি সুড়সুড়ি লাগছে তেমনি হাঁচিও আসছে। তো এটাই আমার জন্য এটাই ঠিক আছে, ঠিক আছে। তো পার্ট 2 মানে 1-এর থেকে পার্ট 2টা কেমন লাগলো, মানে বেশি ভালো না সমান না ওই পার্ট 1টা ভালো ছিল, সে তোমরা কিন্তু কমেন্টে জানিও সেটা, ঠিক আছে। তোমাদের কমেন্টের অপেক্ষা আমি থাকবো। আর আমার এই পার্ট 2 ভিডিওটা তোমাদের ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, ভালো বেশি কমেন্ট করো। আর আমার নতুন বন্ধুরা যারা আমার এই ভিডিওটা ফার্স্ট দেখছো, তারা অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। নিচে দেখবে লাল মতো লেখা আছে সাবস্ক্রাইব বলে, ওইটা প্রেস করে পাশে টাকা বেল আইকনটাকে ক্লিক করে দেবে, ঠিক আছে। বেল আইকনটাতে দেখবে অল বলে লেখা আছে, ওটাতে ক্লিক করে দেবে, তাহলে আমি যেই ভিডিও যখনই চাই না কেন তোমাদের কাছে নোটিফিকেশনটা চলে যাবে, ঠিক আছে। তো
তো আজকের মতো এইটুকুনি। ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ঠিক আছে? টাটা।